ভাইজান এটা হচ্ছে মেগা রাত্রির ভিডিও করছি আমি, এটা বোঝা গেল। তা গাড়িটা যথারীতি গাড়িটা পার্টি আমার কাছে ঠেলে স্টার্ট করে নিয়ে এসছে। তা গাড়িটার কী কেস আমি আজকে প্র্যাকটিক্যালে তোমাদের দেখাবো, বোঝা গেল। এটা হচ্ছে মেগা গাড়ি, বোঝা গেল, এসি মেগা। তা গাড়িটা হচ্ছে ঠেলে স্টার্ট করে, তা যথারীতি এই গাড়িটা আমি সেলফের কাজ করে দিই। গাড়িটার কেস থাকবো এই কিন্তু ভিতরে এই গাড়ির কিন্তু একটা জিনিস, মিটার বোর্ডে যা বাতি তাতি সব আসে, সেলফের কাজ আমি রিসেন্টলি করে দিলাম। পার্টি এখন বলছে গাড়িটা স্টার্ট হচ্ছে না। তা কেস কি প্র্যাকটিক্যালি আমি দেখবো, ওকে। তাই ইনশাল্লাহ আমার যতটা সন্দেহ গাড়ির সেলফ ঠিক আছে, কারণ সেলফ কাজ করিস আমি তো। তা গাড়িটা কী কেস দেখাচ্ছি আমি। গাড়ি কিন্তু চাবি অন, মানে গাড়ি স্টার্টে, তোমরা সাউন্ড দেখেও বুঝতে পারছো। গাড়িটা আমি বন্ধ করছি, গাড়ি বন্ধ কিন্তু। এবার দেখো গাড়ি সেল মারছি, কী কেস দেখো, দেখেছো সাউন্ডটা, দেখেছো। আর একবার শোনো সাউন্ডটা, জানো অটো টানছে না, সেলফের গন্ডগোল, কটকট কটকট করছে। তাই গাড়িটার কি কেস প্র্যাকটিক্যালি আমি দেখবো, ওকে। তা আমার মন বলছে এই গাড়ির সব ঠিক আছে, এই গাড়ি কোনো জায়গায় নিউট্রাল মিসিং আছে গাড়িটার, কারণ সেলফের মোমেন্টটা দেখেন, যখন সেল মারছে না গাড়িটার মোমেন্ট দেখে। এখন আবার কোনো কথা বলছে না, দেখো আবার কোনো কথা বলছে না সেল, দেখো তো। তা কি কেস আমি দেখবো প্র্যাকটিক্যালি, ওকে। তা ভাইজান তো এটা কিন্তু মেগা গাড়ি, এর একটা আর্থিং থাকে, সে আর্থিংটা কোন জায়গায় থাকে দেখাচ্ছি আমি তোমাদের। দেখো ওর এই জায়গায় একটা আর্থিং থাকে, ও দেখতে পাচ্ছ, আর্থিং কেটে গেছে প্র্যাকটিক্যালি যেটা পাচ্ছি আমি। এই কিন্তু আর্থিং কী করে ঘেষণ লেগে লেগে কেটে গিয়েছে। তা গাড়িটা কিন্তু প্র্যাকটিক্যালি ফার্স্ট টাইম আমার কাছে এসছে, কারণ গাড়ির সেলফের কাজ আমি করে দিলাম তো। ইনশাল্লাহ মন থেকে বিশ্বাস আছে যে গাড়িটা গুলোবে না। তা গাড়িটার কেস এখন দেখতে পাচ্ছি এই জায়গায় যে আর্থ আছে, আর্থ কেটে গিয়েছে, ভালো করে দেখো, তার কিন্তু জয়েন্ট নি। তাই ইনশাল্লাহ আমি এটা লাগাই, লাগিয়ে তোমাদের দেখো গাড়ি স্টার্ট হচ্ছে কিনা, ওকে। এটা কিন্তু নিচেই। তা ভাইজান এবার ইনশাল্লাহ আমরা ওই যে আর্থিংটার কথা বলছিলাম না, তোমাদের দেখাচ্ছি প্র্যাকটিক্যালি আমি আর একবার। সেটা হচ্ছে তোমার বাঁ সাইড সিঁড়ির পিছনে থাকবে, বোঝা গেল, এর নিচেই তোমার নিচে বসতে হবে, বসে এই হচ্ছে আর্থিং, লাল মতন একটা তার লাগিয়েছি দেখো, এটা কিন্তু আর্থিং, বোঝা গেল। তার যথারীতি এই আর্থিংটা কেটে গিয়েছিল, ইনশাল্লাহ এখন আর্থিংটা লাগিয়েছি, এবার স্টার্টিং হচ্ছে কিনা গাড়িটা দেখবো, বোঝা গেল প্র্যাকটিক্যালে। চলো গাড়িতে যাই, গাড়িটার কেস দেখো। এবার চাবি অন করলাম, বোর্ডে কিন্তু বাতিতে সব আসছে, গাড়ি সেল মারছে দেখো। ইনশাল্লাহ গাড়ি সাকসেস, বোঝা গেল। মেন কথা ওই আর্থিং কেটে গিয়েছিল বলে গন্ডগোল হচ্ছিল, ইনশাল্লাহ আশা করি এখন গাড়ি ফুলফুল সাকসেস, ওকে।